বিটল রয়েছে, যেটা পাঞ্জাবের ব্রিড। তো ছাগল প্রজাতির মধ্যে বিটল হচ্ছে এমন একটা প্রজাতি যেটা সাইজে তুলনামূলকভাবে বড়, তার দুধ দেওয়ার ক্যাপাসিটি ভালো বা তার যে গ্রোথ ক্যাপাসিটি সেটাও কিন্তু অনেক ভালো। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে ব্রিডিং করানো সবথেকে বড় ভুল কাজ। যে তার জেনেটিক বৈশিষ্ট্যের মধ্যে যেটা রয়েছে সেটা গরুর মতন বছরে কিন্তু একবার বাচ্চা দেয়। আমি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যদি আমি পিওর একটা বিটলের ব্রিডিং করাই, সেক্ষেত্রে যদি বছরে একবার করে বাচ্চা দেয় তাহলে কিন্তু ছাগল পোষার থেকে গরু পোষাটা আমি লাভজনক মনে করছি। নমস্কার বন্ধুরা, আর যে গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা কমেন্ট বারবার করে আসছে যে দাদা পাঠা নির্বাচন কি করে করব। আমিও কমেন্ট রিপ্লাই করেছি যে আগামীকাল মানে আজকে সন্ধ্যার কথা আমি বলেছিলাম যে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো পাঠা নির্বাচনের ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস ব্রিডিং বা ফার্মের ক্ষেত্রে কোন পাঠা সবথেকে ভালো হবে। তো পাঠা নির্বাচনের ক্ষেত্রে আমাদের বিশেষ কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। যে ব্ল্যাক বেঙ্গল যেহেতু আকারে তুলনামূলকভাবে ছোট হয় বা এদের দুধের যে ক্যাপাসিটি সেটা অন্যান্য যে সমস্ত জাত রয়েছে ইন্ডিয়ায় বা ভারতবর্ষে তার থেকে কিন্তু পরিমাণে কম হয়। তো সেক্ষেত্রে আমরা ক্রস করানোর ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গলের সম্পর্কে আরও কিছু জানবো, যে ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি কী আছে বা যে মেলটা ব্যবহার করব তার বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি কী আছে, তার পুরনো রেকর্ড, সেই প্রজাতির ছাগলটার মেয়ে ছাগলের রেকর্ড কী আছে বা একটা পাঠা নির্বাচনের ক্ষেত্রে তার মায়ের রেকর্ড কী আছে। তো ব্ল্যাক বেঙ্গল বছরে দুবার বাচ্চা দেয় সবাই জানেন, আর এদের দুধের যে পরিমাণটা সেটা তুলনামূলকভাবে অন্য ছাগলের তুলনায় কম হয় না, সেটা কিন্তু একদমই নয়। আমার প্রত্যেকটা ছাগলের দুধ হয়, সেই বাচ্চাও আমি দেখাবো যে মা ছাগলের চেহারা আর বাচ্চার চেহারা কতটা পার্থক্য রয়েছে। প্রমাণস্বরূপ আমি আপনাদের সঙ্গে সমস্ত তথ্য শেয়ার করে থাকি এবং আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা, পুঁথিগত বিদ্যার জোরে নয়। ছাগলের সঙ্গে আমি দীর্ঘ 2 বছর 4 মাস বা 2.5 বছর বলতে পারেন যে প্র্যাকটিক্যালি এদের সঙ্গে আমি কিন্তু যুক্ত। তো এদের সঙ্গে মিশে এদের থেকে শিখে কিন্তু আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি যে বেকারত্বের সংখ্যা যেভাবে বাড়ছে বা মানুষ এই লকডাউনের পরিস্থিতিতে যেভাবে কাজ হারিয়েছে, সেখানে কিন্তু ছাগল পালন করে স্বাবলম্বী হওয়া সম্ভব। কোটিপতি হবেন, লাখপতি হবেন সেটা কিন্তু বিষয় নয়, তবে স্বাবলম্বী হওয়া সম্ভব বা নিজের জীবনধারা পরিবর্তন করা সম্ভব। সেই ক্ষেত্রে কিন্তু আমি শেয়ার করি আমার অভিজ্ঞতা যে কিছু মানুষের হয়তো উপকার হবে বা কিছু মানুষ উপকৃত হবেন বা বুঝতে সুবিধা হবে যে এইভাবে নয় এইভাবে করলে। আমার কপি করে কাউকে করতে হবে এটা কিন্তু বিষয় নয়, যে আপনারা আপনাদের বুদ্ধিকে কাজে লাগাবেন, আপনাদের মতো করে সাজানোর চেষ্টা করবেন, গোছানোর চেষ্টা করবেন। তো পাঠা নির্বাচনের ক্ষেত্রে অনেকেই একটা ধোঁয়াশার মধ্যে আছেন যে কোন পাঠা দিয়ে ব্রিডিং করাবো। যে আমি যেটা বললাম যে ছাগলের জাত, যে আমি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ব্রিডিং করাবো, যে পাঠাটাকে ব্যবহার করব, যে মেলটাকে ব্যবহার করব তার কিন্তু রেকর্ড জানতে হবে যে তার মার কটা বাচ্চা হতো বা তার যে জেনেটিক বৈশিষ্ট্য রয়েছে বছরে কবার বাচ্চা দেয়। তো সেই ক্ষেত্রে আমি যেটা করেছি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে কিন্তু আমি ক্রস ব্রিডের ব্রিডিং করিয়েছি। ফার্স্ট স্টার্ট শুরু আমার কিন্তু ক্রস ব্রিড, এখনও ক্রস ব্রিডের ওপর কাজ করছি। যে মেলটা আছে সেটা দুটো প্রজাতির। প্রথম যে মেলটা আমার ছিল সেটা ছিল সিরোহি যমুনাপাড়ি, বা আমি সঠিক তথ্য জানি না যে তখন নতুন শুরু করেছি বা সেইভাবে তথ্য জোগাড় করা বা কালেকশন করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো শুরুটা আমি কোনো একটা ক্রস ব্রিড, এটা আমি কনফার্ম ছিলাম যে এটা কোনো একটা ক্রস ব্রিড, কোনো পিওর ব্রিড নয়। তো পরবর্তীকালে যখন আমি এর ওপর রিসার্চ করি বা গভীরভাবে জানার চেষ্টা করি, তখন আমার যেটা মাথায় কাজ করেছে যে ব্ল্যাক বেঙ্গলের যে জেনেটিক বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের সঙ্গে ম্যাচ করিয়ে যদি আমি মেল ব্যবহার করি, তাহলে আমার যে বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি, যে মা ছাগলগুলো আমার ফার্মে উৎপন্ন হবে তাদের কিন্তু জেনেটিক যে বৈশিষ্ট্যটা থাকবে, তাদের কিন্তু বাচ্চা দেওয়ার যে ক্ষমতাটা সেটা কিন্তু হারাবে না। তো পরবর্তীতে যে মেলটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে মা ব্ল্যাক বেঙ্গল বাবা করলিকোটা। মা ব্ল্যাক বেঙ্গল বাবা করলিকোটা সেই একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা ছাগল মেলে পরিণত হয়েছে এবং সেই মেলটা আমার কাছে আছে, আপনাদের আমি দেখাবো। যে এর মধ্যে কিন্তু করলিকোটা সম্পর্কে অনেকেই হয়তো জানেন যে একটা জংলি ব্রিড, আর আমি যেটা নিজে উপলব্ধি করছি যে এর ইমিউনিটি পাওয়ার অন্যান্য ছাগলের তুলনায় কিন্তু অনেকটাই মজবুত, আর এর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক ভালো।
তো আমি এই মেলটাকে দেখাই, তারপরে আপনাদের বিস্তারিত আমি তথ্য দেখাবো যে মেল চেনার কিছু উপায়। যে এদের কিন্তু যে বিষয়টা থাকবে, শারীরিক গঠন সৌন্দর্যপূর্ণ থাকতে হবে এবং এর মার রেকর্ড যেটা থাকবে সেটা কিন্তু আপনারা যদি সম্ভব হয় কালেক্ট করার চেষ্টা করবেন। আর পাঠা নির্বাচনের ক্ষেত্রে কখনোই বাচ্চা ছাগল নির্বাচন করবেন না। একটা বাচ্চা যে ভালো একটা মেলে পরিণত হবে সেটা কিন্তু বলা যায় না। অনেকে আছেন যে দুধের বাচ্চা খোঁজেন, যে 4 মাসের হোক 6 মাসের হোক, সেই ক্ষেত্রে যে সে একটা ভালো মানের মেল তৈরি হবে এটা কিন্তু একদম নয়। তো মেলের বিশেষ যেটা দেখার সেটা হচ্ছে, আমি চেষ্টা করব দেখাতে, যে আমি এর আগের একটা ভিডিওতে দেখেছি, এ আমাকে দেখাতে দেবে না, যাই হোক, যে অন্ডকোষটা কিন্তু সৌন্দর্যপূর্ণ হতে হবে, এক সাইজের হতে হবে, আর পাঠা এরকম এগ্রেসিভ হতে হবে। তো নিশ্চয়ই একটা বাচ্চা ছাগলকে আপনি এগ্রেসিভ আছে কি আছে না, পরবর্তীতে কেমন তৈরি হতে পারে সেটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। তো পাঠা কেনার সময় অন্তত দু দাঁত করে গেছে, মানে 11 মাস থেকে 12 মাস বয়স যখন হয়ে গেছে, তখন কিন্তু পাঠা নির্বাচন করার ক্ষেত্রে অনেকটাই সুবিধা। যে কিছু পয়সা বাঁচানোর যে বিষয়টা থাকবে, যে আমি ছোট নিলে আমার হয়তো কম লাগবে, কিন্তু সেখানে কিন্তু একটা ভুল হতে পারে। আর একটা পাঠা বা মেলই হচ্ছে কিন্তু ফার্মের মেরুদণ্ড। সেইখানে দাঁড়িয়ে পাঠা নির্বাচনের ক্ষেত্রে যেটা বললাম, অন্ডকোষটা দেখা জরুরি, আর তার মায়ের রেকর্ড বা তার বাবা কোন জাতের ছিল সেইটা নির্বাচন করা কিন্তু খুবই দরকারি। আমি যেরকম ব্ল্যাক বেঙ্গল আমার জানার মধ্যে ছিল, আমি পেয়েছি, সবার হয়তো সম্ভব না, অনেকে হাটে বাজার থেকে বা অন্য কোনো জায়গা থেকে নেবেন। তো চেষ্টা করবেন সম্পূর্ণ তথ্য কালেক্ট করার। যদি কালেক্ট করে কেনেন বা নিয়ে আসেন তাহলে কিন্তু তার রেজাল্ট ভালো হবে। আর পাঠার শারীরিক যে যত্ন সেটা তো আপনাদের করতেই হবে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো এটা গেল যে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস মেল আমি ব্যবহার করছি বা আমার অভিজ্ঞতার কথা। আর যেটা রয়েছে অন্য যে প্রজাতি রয়েছে ভারতবর্ষের মধ্যে, যেমন সিরোহি রয়েছে, করলিকোটা রয়েছে, বারবারি রয়েছে, আবার বিটল রয়েছে যেটা পাঞ্জাবের ব্রিড। তো ছাগল প্রজাতির মধ্যে বিটল হচ্ছে এমন একটা প্রজাতি যেটা সাইজে তুলনামূলকভাবে বড়, তার দুধ দেওয়ার ক্যাপাসিটি ভালো, বা তার যে গ্রোথ ক্যাপাসিটি সেটাও কিন্তু অনেক ভালো। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে ব্রিডিং করানো সবথেকে বড় ভুল কাজ। যে তার জেনেটিক বৈশিষ্ট্যের মধ্যে যেটা রয়েছে সেটা গরুর মতন বছরে কিন্তু একবার বাচ্চা দেয়। আমি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যদি আমি পিওর একটা বিটলের ব্রিডিং করাই, সেক্ষেত্রে যদি বছরে একবার করে বাচ্চা দেয়, তাহলে কিন্তু ছাগল পোষার থেকে গরু পোষাটা আমি লাভজনক মনে করছি। আর অনেকে ব্যবহার করছেন, অনেকে ব্রিডিং পারপাসের জন্য বিটল নিয়ে এসছেন, করলিকোটা নিয়ে এসছেন, বা ভালো ভালো ব্রিড নিয়ে এসছেন। তাদের উদ্দেশ্য কিন্তু ওইটা নয়। তাদের উদ্দেশ্য যে আমি ব্রিডিং পারপাসে কিছু আর্থিক উপার্জন করব, যে আমি ব্রিডিং করাবো, ব্রিডিং করানোর ফলে আমি কিছু অর্থ পাবো। অনেকে আছেন যে শুধুমাত্র যে প্রজনন কেন্দ্র বা প্রজনন করান, তো সেই ক্ষেত্রে কিন্তু বিটল দিয়ে যারা যে দর্শক আমার, বিটল দিয়ে কখনো ব্ল্যাক বেঙ্গলকে প্রজনন করাবেন না। সেটা যদি বিটলের কোনো ক্রস হয়, যে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস মেল হয়েছে, সেক্ষেত্রে আপনি করাতেই পারেন। তার যে বাচ্চা উৎপাদন হবে বা মা ছাগল হবে সেটার গ্রোথ ভালো থাকবে, তুলনামূলকভাবে ব্ল্যাক বেঙ্গলের থেকে বড় হবে। কিন্তু সরাসরি যদি পিওর বিটলের সঙ্গে কেউ ক্রস করান, সেক্ষেত্রে কিন্তু জেনেটিক বৈশিষ্ট্য কার কতটা পার্সেন্টেজ আসবে সেইভাবে কিন্তু হিসাব করে কেউ বলতে পারবে না। আমি বলতে পারবো না যে আমার একটা বাচ্চার মধ্যে আমার এই মেলটার পার্সেন্টেজ কি আছে বা ফিমেলের মধ্যে পার্সেন্টেজ কি আছে। তো সেক্ষেত্রে আমরা একটা অনুমান করতে পারি, বা একটা কাজ আমি করছি 2 বছর 2.5 বছর ধরে, তার অভিজ্ঞতা যেটুকু হয়েছে সেই বিষয়ে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, যে এইটা এরকম হতে পারে, ওইটা এরকম আন্দাজ করতে পারি, পরিষ্কার ভাষায় যেটা আন্দাজ করতে পারি বা অনুমান করতে পারি। তো বিটল তো কোনোভাবেই ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে চলবে না, বা কেউ কখনোই ভুল করে বিটলের সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের ক্রস করাবেন না। একটা খাসি ছাগল বা মেল যদি সেইখান থেকে তৈরি হয়, তার মধ্যে বিটলের পার্সেন্টেজ থাকলে খুবই ভালো কথা, সে হয়তো অল্প সময় অনেক বড় হবে। কিন্তু একটা মা ছাগলের মধ্যে যদি বাবার পার্সেন্টেজটা বেশি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই মা ছাগল যদি বছরে একবার বাচ্চা দেয়, সেই সব ছাগল দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে ফার্ম করা কখনোই সম্ভব নয়, বা সেই ফার্মকে ডেভেলপ করা সম্ভব নয়। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যে আমি ক্রস ব্রিডের মেল খোঁজার কথা বললাম, সেইটা করতে পারেন। বা বারবারি ব্ল্যাক বেঙ্গলের ক্রস কোনো মেল, যে বারবারি আর ব্ল্যাক বেঙ্গল কিন্তু তুলনামূলকভাবে হয়তো কিছুটা ডিফারেন্স থাকে, যে বারবারির কিন্তু দুধ দেওয়ার ক্ষমতাটা একটু বেশি।
তো সেইখানে যদি বারবারি আর ব্ল্যাক বেঙ্গলের ক্রস কোনো মেল হয় তাহলে তার জেনেটিক বৈশিষ্ট্য অনুসারে কিন্তু পরবর্তীতে ওই ক্রস মেলের থেকে যদি আমরা ব্ল্যাক বেঙ্গলকে ক্রস করাই সেখানে কিন্তু দুধের মাত্রা বাড়তে থাকবে। এবং মূল যে বিষয়টা আমি যেটা করছি, আমি ক্রস ব্রিডিংয়ের ওপর কাজ করছি, আরও আগামী 2 বছর 3 বছর ক্রস ব্রিডিংয়ের ওপর কাজ করব। মা ছাগলকে আমার সাইজে তুলনামূলকভাবে বড় করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আমি কোনো পিওর ব্রিড ব্যবহার করতে পারি। যেমন জাকরানা রয়েছে, শিরোই রয়েছে, তো সোজাত রয়েছে, যাই হোক না কেন যে। আর পশ্চিমবঙ্গের বুকে কালোর একটা ডিমান্ড সবসময় থাকে, তো কালো মেল আমাদের দেখতে হবে। তো সেই ক্ষেত্রে জাকরানা রয়েছে, কডলিকোটা রয়েছে, এগুলো করা যেতে পারে। কিন্তু কডলিকোটার যে বাচ্চা দেওয়ার পার্সেন্টেজ সেটাও কিন্তু 18 মাসে দুবার, 18 মাসে দুবার এর যে দুধের ক্যাপাসিটি সেটাও অনেকটা ভালো। শিরোইয়ের যেরকম গ্রোথ ক্যাপাসিটিটা অনেকটা ভালো। তো সমস্ত ছাগলই উন্নত, সমস্ত ছাগল দিয়েই ফার্মিং সম্ভব। কিন্তু ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যেটা আমি করছি, বা অনেকেরই প্রশ্ন যে দাদা আপনি কোন পাঠা দিয়ে ব্রিডিং করাচ্ছেন, সেই অর্থে কিন্তু এই ভিডিওটি শেয়ার করা যে আমি কিন্তু এইভাবে করছি। আর আগামী দিনেও আমি চেষ্টা করব আপনাদের সমস্ত রকম আপডেট দেওয়ার জন্য। আর আমি যেটা এখন প্রতিনিয়ত ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু আমার ঘাস এখন বর্ষা চলে গেছে, প্রতিদিন ঘাসের জমিতে কাজ থাকছে বা আমার ফার্মের অনেক কাজ পড়ে থাকছে। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি হয়তো চেষ্টা করব 2 দিন বা 1 দিন বাদে বাদে আপনাদের সমস্ত কমেন্টসের উত্তরের ওপর ভিডিও দিতে, যে আপনাদের সমস্ত যে আপনি হয়তো কমেন্টস করেছেন, আপনাকে হয়তো রিপ্লাই করলাম, সেক্ষেত্রে আপনি জানলেন, কিন্তু অন্য কেউ হয়তো বিষয়টা জানতেই পারলো না। তো আমি সবার উদ্দেশ্যে যে আপনারা কমেন্টস করবেন, তার মধ্যে সমস্ত কমেন্টসের উত্তর আমি আস্তে আস্তে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।